আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সকলেই ভালো আছেন। বরাবরের মতো দোয়া ও শুভকামনা জানিয়ে আমি আমিনুল আহসান রুবায়েত চ্যানেল কৃষির 163তম পর্বে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসন্ন ঈদুল আজহা অর্থাৎ কোরবানির ঈদ একেবারে সন্নিকটে। বিভিন্ন খামারিরা বিভিন্ন রকমের, বিভিন্ন সাইজের, বিভিন্ন রেটের গরু নিয়ে ওনারা প্রস্তুত। আমরা চেষ্টা করি বিভিন্ন খামারে ঘুরে কোন কোন খামারে কি কি গরু আছে, সাইজ কেমন, কিভাবে পালন করে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। তাই আজ আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রামের কুমিরা থানা সাইফ এগ্রোতে। চলুন সাইফ এগ্রোতে কি কি আছে আমি নিজে দেখবো, আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। আমরা তো আপনাদের খামারে আসলাম, আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আপনারা কি কি কালেকশন আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাবেন। জি অবশ্যই অবশ্যই। আমরা প্রথমে প্যাটেনিংয়ে যাই। হ্যাঁ হ্যাঁ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার প্যাটেনিং আছে, ডেইরি আছে। কত বছর থেকে ভাইজান এটা আপনার? আমাদের শুরু হয়েছে 2019-এর ডিসেম্বর থেকেই, অর্থাৎ 2.5 বছর হয়েছে। আমরা সর্বপ্রথম আমাদের দর্শকদের আপনার সবচেয়ে বড় গরু যেটা সেটা দেখাবো। বড় গরুটা আসলে ওই সেটার মধ্যে সেটা বের করতেছি। আচ্ছা, এই ফাঁকে আমরা তাহলে ছোট থেকে আরম্ভ করি নাকি? সেটাই। আপনার এখানে সর্বনিম্ন বাজেটের যে গরুটা আছে সেই গরুটা কোনটা? হ্যাঁ, এখানে দুটো গরু আছে। এই দুইটাই আমাদের আসলে সর্বনিম্ন। এখানে একটা আছে দেশি ভুট্টি জাতের। আচ্ছা। হ্যাঁ, আর একটা হচ্ছে পিওর দেশি। এটা কোন জাতের ভাই? এটা ভুট্টি। ভুট্টি। হ্যাঁ। এটার বয়স কেমন? এটা 2 দাঁত। আচ্ছা, বডি ওয়েট কেমন আছে? এটা বডি ওয়েট আছে 120 কেজি। সম্ভাব্য প্রাইস কত রাখলেন? এটা আমরা সম্ভাব্য প্রাইস হচ্ছে 65। তার পাশের গরুটুকু? তার পাশে যেটা আছে এটাও একটা দেশি জাতের গরু। এটাও অলমোস্ট পিওর দেশি না? হ্যাঁ, পিওর দেশি। এটার কয় দাঁত? এটাও 2 দাঁত। এটাও 2 দাঁত। 2 দাঁত। বডি ওয়েট কেমন আছে? এটাও 110 কেজি। 110 কেজি। সম্ভাব্য প্রাইস? এটা আমরা দাম চাচ্ছি 55,000 টাকা। তারপরে যেটা আছে এটাও একটা দেশি জাতের গরু। এটা দেশাল। এটা মাত্র দাঁত ভাঙতেছে। আচ্ছা, এটা তো কুরবানি করা যাবে? হ্যাঁ, কুরবানি করা যাবে। আচ্ছা, মাত্র দাঁত ভাঙতে কুরবানি করতে দাঁত উঠে যাবে। সম্ভাব্য প্রাইস কত রাখলেন ভাই? এটা সম্ভাব্য প্রাইস ধরতেছি আমরা 85,000 টাকা। 85,000। বডি ওয়েট কেমন আছে? এটা পড়বে আছে 150 কেজি। তারপরে অনেক সুন্দর ছোট ছোট গরুর মধ্যে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আপনার। এই গরুটার বডি ওয়েট কেমন ভাই এবং কয় দাঁত? এটাও সেম। এটাও 2 দাঁত। প্রাইস কি? প্রাইস সেম 85। তারপরে এখানে যে 3টা গরু আছে এগুলো আমরা এই বছর সেল করব না। এই বছর আগামী 2022 এর জন্য 23 এর জন্য আমরা এগুলো রেখে দিচ্ছি। 23 এর জন্য। এটা কি দাঁতছে? না, এগুলো দাঁত হয়নি। এগুলো ঘরেরই বাচ্চা। আপনি নিজের ঘরে? হ্যাঁ, নিজের ঘরে। আচ্ছা, এই গরুগুলো কি বছরের? জি, এগুলো এই বছর বিক্রি করার জন্য। আচ্ছা, এগুলো সবগুলোই 2 দাঁত করে। 2 দাঁতের গরু। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। এটা বডি ওয়েট কেমন আছে এবং কয় দাঁত? এটা 2 দাঁত। এটা বডি ওয়েট কেমন আছে? 220 কেজি। 220 কেজি। হ্যাঁ। সম্ভাব্য প্রাইস কত রাখলেন ভাই? এটা 1 লক্ষ টাকা প্রাইস দিচ্ছি। 1 লক্ষ টাকা। আচ্ছা, এই গরুটার আমরা প্রাইস কেমন এবং বডি ওয়েট কেমন? এটাও সেম বডি ওয়েট। আচ্ছা, 220 কেজি। 220 কেজি। এটাও সেম দাম, 1 লক্ষ টাকা দাম। 1 লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ভিডিওতে যেটা বলছি এটা ফিক্সড না। আপনারা আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, একটা নেগোসিয়েশনের মাধ্যমে যেভাবে ভালো হয় সেভাবে নিয়ে যাবেন। আচ্ছা, যারা নতুন খামার করবে তাদের খামার করতে মূল যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে সেটা কি? প্রথমে তার কাঁচা ঘাসের পর্যাপ্ত কাঁচা ঘাস আছে কিনা সেটা দেখতে হবে। ঘাস না থাকলে তার আসলে খামার করে কোনো লাভ নেই। মেইন আপনি কি খাদ্যের উপর জোর দিবেন? কাঁচা ঘাস? হ্যাঁ, অবশ্যই। আপনি যদি খাবারের যোগান যদি না দেন, আপনি না খেয়ে তো বেঁচে থাকতে পারবেন না। ঠিক না? ওকে আপনি খাবার দিবেন, ও আপনাকে রেজাল্ট দিবে। আচ্ছা, ওকে আপনি খাবার দিবেন না, ও রেজাল্ট দিবে। আচ্ছা, আর দানাদারের কি অবস্থা এখন আপনাদের? এখন তো দানাদার আসলে অনেক মানে হাই রেট, যে জন্য দানাদার খাওয়াটা অনেক টাফ হয়ে গেছে। তারপরে খাওয়াইতে হয়। আপনি গরুকে কি খাওয়াই থাকেন? আমি আসলে বাজার থেকে বিভিন্ন ধরনের দানাদারের উপকরণগুলো নেই। যেমন আপনার গমের ভুসি, তারপরে ছোলা ভুসি, খেসারি ভুসি, আর হচ্ছে ওই সয়াবিন ভুসি। আচ্ছা, এগুলো মিক্স করে নিজেই একটা দানাদার তৈরি করি। আচ্ছা, এগুলো আমরা বডি ওয়েট হিসাব করে আপনার সাধারণত 100 কেজির জন্য 1 কেজি করে দানাদার দিয়ে থাকেন। দিনে কয়বার? দিনে 2 বার। 2 বার। আর কাঁচা ঘাস? কাঁচা ঘাস আমার এখানে পর্যাপ্ত আছে আশেপাশে। ওই কাঁচা ঘাস ওখান থেকে যেটুকু খাইতে পারে ওইভাবে আমরা দিয়ে থাকি। আচ্ছা, সবগুলো একই সাইজের? এই 3টা গরু কিছুটা ভিন্নতা আছে। আপনার এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। হ্যাঁ, একেবারে আমাদের দেশীয় আরসিসির মতো। একেবারে এটা আসলে আরসিসি না, আরসিসির সাথে দেশি একটা ক্রস। হ্যাঁ, জি,
ক্রস করাতে এটা খুব সুন্দর একটা গরু। জি, অনেক সুন্দর গরু। এটার বডি ওয়েট কেমন আছে ভাই? এটা বডি ওয়েট হবে কাউন্ট করা হয় নাই, তবে আনুমানিক মাংস হবে এটাতে 3.5 মণ প্লাস। 3.5 মণ প্লাস। আচ্ছা, সম্ভাব্য প্রাইস কেমন দিলেন ভাই? 1,20,000 টাকা। 1,20,000 টাকা। এটাও তো সেম, প্রায় কাছাকাছি নাকি? এটা একটু কম হবে, একটু কম হবে। এটা 3 মণ প্লাস হবে। 3 মণ প্লাস। সম্ভাব্য প্রাইস এটা 1,10,000 টাকা। তারপরে এই গরুটা কোন জাতের ভাই? এটা একটা শাহিওয়াল গরু, এটা এখনো দাঁত হয় নাই, এটা অদাঁত। এবার কি সেল করবেন? হয়তো বিক্রি করার সম্ভাবনা কম। এটাও ঘরের বাচ্চা, এটাও দাঁত হয় নাই, এটাও আমরা বিক্রি করব না এই বছর। এটা কোন জাতের ভাই? এটা একটা দেশাল গরু, দেশাল শাহিওয়াল এবং শাহিওয়ালের ক্রস আছে কিন্তু। ক্রস আছে। এটার বডি ওয়েট কেমন আছে ভাই? এটা বডি ওয়েট আছে 450 কেজি। 450 কেজি। সম্ভাব্য প্রাইস কত রাখলেন? এটা সম্ভাবনা রাখছি আমরা 2,10,000 টাকা। এটা কোন জাতের ভাই? এটা একটা 100 ব্রিডের শাহিওয়াল গরু। এই গরুটার বডি ওয়েট কেমন আছে ভাই? এটা সেম বডি ওয়েট হবে 450 কেজি। 450 কেজি। সম্ভাব্য প্রাইস কত রাখলেন ভাই? এটা আমরা দাম রাখছি 2,20,000 টাকা। 2,20,000 টাকা। এটার বয়স কেমন? এটা 4 দাঁত। এটা কোন জাতের ভাই? এটা একটা দেশি গরু। দেশি গরু। বডি ওয়েট কেমন এবং কয় দাঁত? এটা বডি ওয়েট আছে 280 কেজি। 280 কেজি। সম্ভাব্য প্রাইস? সম্ভব প্রাইস এটা 1,30,000 টাকা। মোট কয়টা আছে গরু এবার কোরবানির উপলক্ষে সেল করার জন্য সেল রেডি? করার জন্য আমাদের কাছে আছে 22টা গরু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে সর্বনিম্ন 55,000 টাকা থেকে আরম্ভ করে 5 লাখ টাকার পর্যন্ত গরু আছে। আপনারা আসবেন, দেখবেন একেবারে গ্রামীণ একটা পরিবেশ, সুন্দর পরিবেশ। পুরো পরিবার সহ এসে আপনারা ঘুরে গরুটুকু পছন্দ করে নিতে পারবেন এবং ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। আমরা ভিডিওতে যে রেটগুলো আপনাদেরকে দিয়েছি এটা সম্ভাব্য একটা প্রাইস, এটা ফিক্সড কোনো প্রাইস না। তারপরে ভাই, এই গরুটা আপনার কোন জাতের? এটা একটা শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু। কয় দাঁত এবং এটা ওজন 4 কত? দাঁত, 380 কেজি। আচ্ছা, এটা সম্ভাব্য প্রাইস আপনি কত রাখলেন? 1,60,000 টাকা। এই গরুটা কোন জাতের? এটা শাহিওয়াল এবং গিরের একটা ক্রস গরু। ক্রস না? কয় দাঁত? এটাও 4 দাঁত। 4 দাঁত। বডি ওয়েট কেমন আছে? বডি ওয়েট এটাও 380 কেজি। সম্ভাব্য প্রাইস? সম্ভব প্রাইস এটা 1,60,000 টাকা। এটা কোন জাতের ভাই? এটা একটা শাহিওয়াল গরু। শাহিওয়াল গরু। সম্ভাব্য প্রাইস এবং বডি ওয়েট? এটা বডি ওয়েট 400 কেজি। 400 কেজি। এটা সম্ভব প্রাইস দিচ্ছি আমরা 1,80,000 টাকা। সুন্দর একটা, এটা তো ইন্ডিয়ান। জি, এটা একটা ইন্ডিয়ান বলদ গরু। ইন্ডিয়ান বলদ। এটা আপনার খামারে কতদিন থেকে ভাই? এটা খুব বেশি দিন না, এটা আমরা রমজানের আগে অর্থাৎ 2 মাস হয়, 2.5 মাস হয় কালেক্ট করছি। এটার বডি ওয়েট কেমন আছে? এটা বডি ওয়েট এখন আছে 450 কেজি। 450 কেজি। সম্ভাব্য প্রাইস? এটা সম্ভাব্য প্রাইস দিছি আমরা 2,60,000 টাকা। আচ্ছা, আমাদের দেশে না নতুন যারা খামার করবে তারা খামার করতে কয়টা দিয়ে, সর্বনিম্ন কয়টা দিয়ে খামার করলে মোটামুটি চলতে পারবে? আসলে শুরুটা করতে হবে আমাকে ছোট থেকে। প্রথমে আমাকে শুরু করতে হবে ছোট থেকে, সে 8টা-10টা দেশি ষাঁড় গরু দিয়ে আমাকে শুরু করতে হবে। 8টা-10টা সে 50+ যদি একটা গরু ষাঁড় গরুর দাম হয়, সে 5 লাখ টাকা সে গরুর পিছনে ব্যয় করলো। জি। এরপর শেড সে তৈরি করবে, খুব বেশি এক্সপেন্সিভ শেড করার দরকার নেই। হ্যাঁ, তাকে শুরুতে দেখতে হবে যে তার বাজার মূল্য কীরকম আছে, সে খামারটা কীভাবে সাজাইতে পারবে, তার উপর ডিপেন্ড করে সে ডিসিশন নেবে সে খামারটা কত বড় করবে। আচ্ছা। হ্যাঁ, এখন আমার এখানে বাজার অ্যাভেলেবেল না, আমি যদি অনেক বড় করে একটা খামার দিয়ে রাখি তাহলে হবে না। মাশাআল্লাহ, 2টা গরু দেখতেছি। এটা কোন জাতের ভাই? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা আমার ঘরেরই বাচ্চা। বয়স কেমন হলো ভাই? এক্স্যাক্টলি 31 মাস। বডি ওয়েট কেমন আছে ভাইয়া? 800 কেজি প্লাস আছে। সম্ভাব্য প্রাইস কত রাখলেন আপনি? আমরা এটার দাম ধরছি 5 লক্ষ টাকা। আমার এই গরুটা অনেক খামার থেকে এটার দাম চাইবে 6 লক্ষ 7 লক্ষ টাকা। জি। আমরা ওইভাবে প্রাইসটা রিজনেবল রাখি, যাতে আমার কিছুটা বেনিফিট হয়, যে নিচ্ছে সেও যাতে উপকৃত হয়। হ্যাঁ, সে স্বাচ্ছন্দ্যে নিয়ে যায়। তারপরে গরুটা আমরা দেখাই। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস আছে। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কয় দাঁত ভাই? 4 দাঁত। 4 দাঁত। আপনার খামারে তো? আমার খামারে আমার গাভীর বয়স বাচ্চা। কেমন হলো? এটা হচ্ছে 3 বছর, এক্স্যাক্টলি 3 বছর। এটা যখন কিনছি তখন এটা বয়স ছিল আপনার 5 মাস। 5 মাস, মানে 5 মাসের বাচ্চা সহ গাভীকে কেনা হয়েছিল। আচ্ছা আচ্ছা। সম্ভাব্য প্রাইস আপনি কত রাখলেন? এটাও সেম প্রাইস। সেম প্রাইস। এটাও 5 লক্ষ টাকা প্রাইস। জি জি। হ্যাঁ, এটা তো ফিক্সড না। আশা কথা বলতে পারেন, কিছুটা দরদাম করা যাবে, এদিক সেদিক করা যাবে। বড় গরুগুলা পালতে আপনার কি কি জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে? আসলে প্রথমত গরুটা, আমি যে একটা গরু রাখবো 3 বছর 4 বছর রাখবো, আমাকে প্রথমে বুঝতে হবে যে গরুটা 3 বছর পরে এটা রেজাল্টটা কি দিতে পারে। জি জি। সেই আমি একটা দেশি জাতের গরু আমি আজকে 4 বছর ধরে পেলে আমার কোনো লাভ নেই, বেনিফিট নেই।
প্রথমে এটার বডি কনস্ট্রাকশনটা কীরকম আছে, এটা কতটা বড় হইতে পারে, কতটা হাইট এটার হইতে পারে, এটার উপর ডিপেন্ড করে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে গরুটাকে আমি কতদিন রাখবো। দেন এটার পরিচর্যা। এই যে বড় গরু, এই গরুটা বড় হবে, এটা কিভাবে আমরা বুঝবো? এক একটা গরুর এক একটা রকম চাই। যে সাইওয়াল গরুগুলো আমাদের প্রথমত দেখতে হবে হাইট, তারপরে হচ্ছে ফাউন্ডেশন এবং গলকম্বল। এটা দেখে আমাকে ডিসাইড করতে হবে যে সাইওয়াল গরুটা কিরকম হবে। হ্যাঁ, ফিজিয়ান গরুর ক্ষেত্রে আবার আলাদা। ফিজিয়ান গরু যেহেতু গলকম্বল, নাভি এগুলো কম থাকে, এটা দেখতে হবে এটা হাইট কিরকম, পাগুলা কিরকম মোটা, মাথাটা কিরকম মোটা, এবং এটা লম্বা বইটা কতটুকু টল আছে, এটার উপর ডিপেন্ড করে আসলে আমাদের নিতে হবে যে এই গরুটা আমি কতদিন রাখবো। আচ্ছা ভাই, আমরা এটা সম্পর্কে একটু কথা বলি। এটা কোন জাতের? অনেক সুন্দর গরু। এটা আরসিসি এবং শাহিওয়ালের ক্রস। কতদিন আপনার খামারে? এটা 2 দাঁত। এটা আমার খামারে আছে গত কুরবানির পর থেকে 1 বছর প্রায়। আচ্ছা, বডি ওয়েট কেমন আছে? এটা বডি ওয়েট আছে 500 কেজি প্লাস। 500 কেজি প্লাস। সম্ভাব্য প্রাইস কত রাখলেন? 3,20,000 টাকা। এর নাম আছে নাকি? হ্যাঁ অবশ্যই। মেসি না? বাহ, অনেক সুন্দর। সব ফুটবল প্লেয়ার সব এখানে। ওটা কালো মানিক, এটা ম্যারাডোনা। এটা একটা বই আছে, আমি খামারে আসবো, প্রথমে যদি ওর কাছে না আসি রাগ হয়ে যায়। ও রাগ হবে, মানে ও আমার কাছে আসবে না, ও মুখ গুমরা করে অন্যদিকে ফিরে থাকবে। প্রথমে এর কাছে আসতে হবে। জীব কিন্তু অনেক মানুষ বেমিনি করে, জীব কখনো বেমিনি করে না। আপনারা বছরে কয়টা টিকে দিয়ে থাকেন বড় গরুগুলো? সব টিকে দিয়ে থাকেন? আমি সাধারণত এফএমডি এবং ওই এলএসডি টিকেই দিই, অন্য টিকাতে খুব একটা ইউজ করি না। আচ্ছা, এটা সম্পর্কে তো আমরা কথা বললাম না? হ্যাঁ, এবার আমরা মেসি সম্পর্কে কথা বললাম। এবার আমরা, এটা কোন জাতের ভাই? এটা শাহিওয়াল গরু। শাহিওয়াল কিন্তু ক্রস আছে মনে হয় নাকি? হ্যাঁ, কিছুটা ক্রস আছে, মানে শাহিওয়ালের পার্সেন্টেজটাই বেশি। বয়স কেমন আপনার খামারের? কতদিন? এটা 4 দাঁত। আপনার খামারে আছে 6 মাস। বডি ওয়েট কেমন আছে? এটা 550 কেজি। সম্ভাব্য প্রাইস কত রাখলেন? এটা সেম প্রাইস ধরছি আমরা, 3,20,000। 3,20,000 টাকা। এটা কি জাতের গরু? এটাও শাহিওয়ালের সাথে ক্রস করা একটা গরু। বয়স কেমন ভাই? এটা 4 দাঁত। 4 দাঁত। সম্ভাব্য প্রাইস? এটা হচ্ছে 2,80,000 টাকা। আপনার এই গাবি কি আপনার সবচেয়ে পুরানো গাবি? হ্যাঁ, আমরা খামার শুরু করছি পাশাপাশি এই দুইটা গাবি। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ান। দুইটা গাবি হলস্টেইন ফ্রিজিয়ান। দুধ কত লিটার পান আপনি? এটা থেকে আমরা দুধ পাই 19 থেকে 20 লিটার। 19 থেকে 20 লিটার। আপনার খামারে কয়টা বাচ্চা দিয়েছে এই পর্যন্ত এবং কতদিন? এটা আমাদের এখানে বাচ্চা দিয়েছে 3টা। অর্থাৎ প্রথম বাচ্চা সহ কিনছি, আমার এখানে দিয়েছে 2টা। প্রথম বাচ্চাটা হলো কালো মানিক। হ্যাঁ, এটা প্রথম বাচ্চাটা হচ্ছে কালো মানিক। এরপরে সে কি দিল? এরপরে সে আরেকটা বকনা বাচ্চা দিয়েছেন, কিন্তু আনফরচুনেটলি বকনাটা মারা গেছেন। আচ্ছা, এরপরে এখন বর্তমানে এখন প্রেগন্যান্ট। তারপরে আপনার এটা, হ্যাঁ, পাশে যে গাবিটা আছে, এটা একটু বেশি দুধের গরু। এটা 24 থেকে 25 কেজি দুধ পাওয়া যায়। আচ্ছা, এটার বাচ্চাও আমার কাছে আছে। এটা এখানে 2টা বাচ্চা দিয়েছে এই পর্যন্ত, এখন আমার প্রেগন্যান্ট। আপনার এখানে কত লিটার থেকে কত লিটার পর্যন্ত আছে দুধ? আমার এখান থেকে 13 কেজি থেকে আপনার 25-26 কেজি পর্যন্ত। বাছুরগুলো যেগুলো হয় এগুলো কি বিক্রি করে থাকেন নাকি আপনার খামারে রেখে? আমরা এখন পর্যন্ত বিক্রি করি নাই, তবে এখন যেহেতু বাছুরের সংখ্যা অনেক হয়ে গেছে, আমরা এখন থেকে আগামী দিন ইনশাআল্লাহ সেল করবেন। আপনার খামারে এখন কত লিটার প্রতিদিন দুধ পেয়ে থাকেন? আমরা এখন প্রতিদিন 120 থেকে 30 কেজি দুধ পাই। এটা কোথায় সেল করে থাকেন? আশেপাশে নাকি? এটা আশেপাশে স্থানীয়ভাবে বিক্রি হয়ে যায়। আপনার এখানে সবচেয়ে বেশি দুধের গাবি কোনটা? বেশি দুধের গাবি ছিল ওইটাই না? ওইটাই 25-26 কেজি দুধ। এই গরুটা দুধ দেয় 22 থেকে 23 কেজি। এটার বয়স কেমন আপনার খামারে? এটা আমার খামারে এর আগে একটা বাচ্চা দিছে। আমি প্রথমে বাচ্চা সহ কিনেছিলাম। এখন নতুন করে আবার বীজ দেওয়া হয়েছে, এখনো প্রেগন্যান্সি কনফার্ম না। আচ্ছা, মোট গাবি আছে কয়টা আপনার এখানে? 16টা। বাৎসরিক আপনি কয়টা বাচ্চা পেয়ে থাকেন? 8টা, 10টা, 11টা পেয়ে থাকেন। এই বাচ্চাগুলো আপনি কতদিন পরে সেল করবেন আশা করছেন? যে বাচ্চাগুলো আসলে ফুল রেডি হয়ে গেছে, এখন এগুলো হিটে আসার সময় হয়ে গেছে। কতদিনে হিটে আসে? 14-15 মাসে হিটে। 15 মাসে হিটে আসে। এখন কয়টা আছে আপনার কাছে বকনা? এখানে বকনা আছে আমার কাছে 6টা। বয়স কেমন? এগুলো সবগুলোই 12 থেকে 13 মাস এরকম। 12 থেকে 13 মাস। কয় মাসে বীজ দেওয়া যায়? 13-14 মাস বা 15 মাসে হিটে আসে। আপনার 16 মাস 17 মাস থেকে বীজ দেওয়াটাই পারফেক্ট। আচ্ছা, এটা মায়ের রেজাল্ট? এটা মায়ের রেজাল্ট ছিল আমার কাছে 16 কেজি। এটা যদি সেল করতে যান কত সেল করবেন? 90,000 টাকা। 90,000 টাকা। এরপরে এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি দুধ দেয় যে গাবিটা, 26 কেজি, ওইটার বাচ্চা। আচ্ছা, এটা নিয়ে কথা বলি আমরা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এটার বয়স কেমন? এবং এটা সেম 12 মাস। 12 মাস। এই অবস্থায় কত বিক্রি করবেন? এই অবস্থায় বিক্রি করলে এটার দাম চাইবো 1 লক্ষ টাকা। 1 লক্ষ টাকা।
এটা হচ্ছে ম্যারাডোনা যে ষাঁড় গরুটা, হ্যাঁ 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 ওইটার সেকেন্ড বাচ্চা হচ্ছে সেকেন্ড বাচ্চা। এটা। আচ্ছা মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? এটা শাহিওয়াল। এটা শাহিওয়ালের সাথে গাভীটা ফিজিয়ান ছিল। এটার বয়স কেমন ভাই? এটার বয়স আছে আপনার 15 মাস। 15 মাস। তার সামান্য এটা হিটে আসছে, এটা হিটে আসছে, এখনো বীজ দেওয়া হয়নি। এটা যদি আপনি সেল করেন এই মুহূর্তে কত সেল করবেন? এটা আমরা দাম চাচ্ছি 1 লক্ষ টাকা। আপনার এখানে তো বেড়া দেখছি, ছাগল দেখছি, আপনি বেড়া কতদিন থেকে পাচ্ছেন? এগুলা গত 5-6 মাস ধরে আসলে ভেড়া এবং ছাগলগুলা ক্রয় করা হয়েছে। এগুলা এই মুহূর্তে বিক্রি উপযোগী না। হ্যাঁ বুঝছি। পাচ্ছেন নাকি পাশাপাশি? হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি দেখা গেছে গরুর খাবার থেকে টুকটাক খাবার খেয়ে এগুলা ওয়েস্টেজ থেকে এরা আসে। আর বিলে ছেড়ে দেন নাকি? না, বিলে ছেড়ে দিই। এখন তো পানি হয়ে গেছে বিলে, যে জন্য ছাড়া যাচ্ছে না। বেড়াটা কিন্তু আমাদের দেশীয় জাত, লাভবান অনেক, যারা যারা করছে সবাই প্রফিটে আছে। কিন্তু ভেড়াটা আমি যখন সংগ্রহ করি, বাজার থেকে সংগ্রহ করছি এই বাচ্চাটা সহ। জি জি। কিন্তু এটা যে প্রেগনেন্ট ছিল এটা ও আমাকে বলে নাই বা আমিও জানি না। একদিন সকালবেলা দেখি যে ও বাচ্চা সহ হাঁটতেছে। আলহামদুলিল্লাহ। আর একটা সুন্দর বাছুর। হ্যাঁ, এটা 100% বীজ দেওয়া ছিল। আমার খুব বড় একটা গাভী থেকে হয়েছে। জি। ব্রাকের 185 নম্বর ষাঁড়ের বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। কত দিনের বয়স? এটা 1 মাস পূর্ণ হয় নাই এখনো। এটা কোন জাতের মুরগি? এটা ব্রাহ্মা ক্রস করা একটা। কয়টা আছে আপনার কাছে? আমার কাছে শুধু 2টা মুরগি আছে। আচ্ছা, এগুলো সব এটা অন টেস্টের রাখেন। হ্যাঁ। আমাদের এই যে নতুন খামারি যারা এই লাইনে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? নতুন খামারি যারা আছেন, নতুন ভাইদেরকে আমি অবশ্যই বলবো, আপনারা শুরুতে খুব বড় করে আপনারা খামারটা না করে জি শুরুতে আপনারা অল্প কিছু গরু পালেন, জি, এরপরে দেখেন, শিখেন, হ্যাঁ, এরপরে আপনি আপনার অবস্থা বুঝে আপনি এটাকে বড় করেন। আস্তে আস্তে আগে। হ্যাঁ, ধীরে ধীরে। আপনি শুরুতে অনেক বড় করে একটা ফার্ম দিলেন, কিন্তু দেখা গেছে আপনি বড় ফার্ম দিলেন মানে লস হইলেও বড় লস হবে, বড় লস হবে। ঠিক আছে। আপনি ছোট ফার্ম দিলেন, লস হইলে ছোট লস হবে, এবং আপনি ওখান থেকে শিখতে পারবেন। কিন্তু আপনি বড় একটা ফার্ম দিলেন, দেখেছে আপনি শিখতে শিখতে আপনার ফার্মের অর্ধেক শেষ হয়ে যাবে। কাজেই আপনারা যখন ফার্ম দিবেন অবশ্যই ছোট থেকে শুরু করবেন। মাশাআল্লাহ। ওনার এই বাচ্চাগুলা, এগুলার বয়স প্রকারভেদে কতদিন থেকে কতদিন? এগুলো 3 মাস থেকে 5 মাসের বাচ্চা। 3 মাস থেকে 5 একটা মাস। আছে পিছনের বাচ্চাটা 1 মাসের। এই সাইজের বাচ্চা তো আপনারা বিক্রি করেন? এটা আরো কিছুদিন পরে। কতদিন মাত্র পরে? তো দুধ ছাড়ছে, ও ভালো করে কাজ ধরবে, শরীরটা একটু বিল্ড আপ হবে। আচ্ছা, তখনই সেল করবেন? তারপর সেল। 3 দিন পরে বা 4 দিন পরে বাচ্চা বিক্রি করে দেয়? না, এটা আসলে আমরা করতে চাই না। এটা অনেকটা অমানবিক কাজের মতো হয়ে যায়। একটা বাচ্চা ওর মায়ের দুধ খাবে, এটাই বড় কথা। আচ্ছা, হ্যাঁ, এখন ও বাকি আমি মায়ের দুধ থেকে বঞ্চিত করব, তার অধিকার থেকে বঞ্চিত হ্যাঁ, করবেন এটা পশুকে। ও প্রপারলি বেড়ে উঠবে না। আচ্ছা, আমরা আপনার এই জায়গাটুকু সম্পর্কে একটু জানি যে এটা নিজের জায়গা নাকি? এটা আসলে আমাদের পরিবারের সব সদস্য মিলেই খামারটা করা হয়েছে। আচ্ছা, সবাই আসে। যৌথ? হ্যাঁ, যৌথ। আমিও আসি, আমার অন্য ভাইরাও আসে, সবাই মাঝে মাঝে দেখাশোনা করে। আমি মূলত জব করি, জবের পাশাপাশি ফ্রি টাইমে একটু আসি। মূলত দেখভাল করে কেন আপনার স্টাফরা নাকি? হ্যাঁ, এখানে স্টাফরা আছে, ফার্মের ম্যানেজার আছেন, এবং আমার ভাই আছেন, আরেক ভাই আছেন, ভাতিজা আছেন, ওরা দেখাশোনা করে। দর্শকদের উদ্দেশ্যে কথা একটাই, আমার এখানে আসবেন, গরু দেখবেন, ইনশাল্লাহ আমার এখান থেকে ঠকবেন না। আমরা নতুনভাবে শুরু করছি, আমরা চাইবো আপনাদের সাথে, সবার সাথে মিলেমিশে এখানে যাতে আপনারা একটা সুন্দর পশু পান, সুন্দর একটা কোরবানি গরু পান। আমরা সবসময় সেই চেষ্টাই করি, এবং এখান থেকে আপনারা, আমরা বলতে পারি যে আপনারা সুন্দর একটা পশু পাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর। জানি না কতটুকু হয়েছে, আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমরা যারা এই ধরনের উদ্যোক্তা আছে, শুরু করেছেন, আমরা তাদের উত্তর সাফল্য কামনা করি। সেই সাথে আগামী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।